মাত্র দুটো সেদ্ধ আলু দিয়ে এই রকম মুচমুচে নাস্তা একবার কাউকে খাওয়ালে বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে। প্রথমে লাগবে দুটো কাঁচা আলু। কাঁচা আলুগুলোকে সেদ্ধ করে নিয়ে তারপরে জলটা ঝরিয়ে আলুগুলোকে একটা কাঁটা চামচ দিয়ে প্রথমে ভালো করে ম্যাশ করে নিলাম। এখন এই ম্যাশ করে নেওয়া আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি হাফ চামচ চিলি ফ্লেক্স, স্বাদ মতো নুন, আর দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর 1 টেবিল চামচ ছোলার ছাতু। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু এরকম টাইট করে একটা আলুর ডো বানাতে হবে। তারপরে হাতে অল্প করে সাদা তেল মেখে নিয়ে সেই ডো থেকে ছোট ছোট অংশ নিয়ে এইরকম বলের শেপে বানিয়ে নিন। ছোট ছোট এরকম বলগুলোকে এখন ডুবো তেলের মধ্যে ভাজতে হবে। আর ভাজার সময় চুলার আঁচটা একেবারে কমিয়ে রাখবেন। মিডিয়াম টু লো আঁচে একটুখানি সময় নিয়ে ভাজতে হবে, তাহলে ভেতর থেকে খুব সুন্দর ভাজাও হবে আর ওপরটা ভীষণ ক্রিস্পি হবে। যখন এরকম গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন এগুলোকে তেল থেকে তুলে ফেলুন। এইভাবেই বানিয়ে ফেলুন মুচমুচে আলুর স্ন্যাক্স। খেতে দুর্দান্ত লাগে। রেসিপিটি ভালো লাগলে লাইক করুন।